হাই, আমি প্রিয়াঙ্কাস কুকিং প্যাশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির কচুরি। খুব কম সময়ের মধ্যে দারুণ একটি ব্রেকফাস্ট রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী সুজিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি সুজিগুলোকে একটু ভেজে নেব। সুজিগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিগুলোকে আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে একটা টাইট ডো তৈরি করে নেব। আর দেখুন, সুজিগুলো কিন্তু ডলা পাকিয়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে জলের সাথে মিশে যাচ্ছে। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ডোটাকে একটা সাইডে নামিয়ে রাখবো। এবার আমি আলুর পুর বানাবো। তার জন্য কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কারি পাতা, দিচ্ছি বাদাম। আমি এখানে বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার আমি সব উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আমি আজকের এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, তাই এখানে পেঁয়াজ রসুন দিলাম না। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এবার আমি সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা আলু দিলাম। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী আলুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিয়ে আলুর পুরটাকে আমি ঠান্ডা করে নেব। সুজির ডোটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। এবার আমি সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেব। সুজির ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা ডো নেব, তারপর হাত দিয়ে প্রথমে এভাবে গোল করে নেব। এবার আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলুর পুর। এবার আমি পুরটাকে এইভাবে চেপে চেপে বাটির চারিপাশে সমান করে নিচ্ছি। এবার আমি এটাকে গোল করে কচুরি শেপে তৈরি করে নেব। এই কাজটা একটু আস্তে আস্তেই করতে হবে, নয়তো পুরটা বেরিয়ে যেতে পারে। একটা কচুরি আমি তৈরি করে নিলাম। আমি এইভাবেই সবগুলো কচুরি তৈরি করে নেব। সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কচুরিগুলো। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। এই কচুরিগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। দু পিঠই আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা কচুরি কেটে দেখাচ্ছি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।